কোনো এক শান্ত দুপুর বেলায় ইজি চেয়ারে বসে বাইরের পরন্ত সূর্যের লাল আলোয় তোর নিশ্চিন্ত সরল মুখ দেখে মুচকি হাসবো আমি। তুই জেগে থাকবি কিন্তু অগোছালো তন্দ্রালু ভাবের ঘোরে নিরীক্ষণ করবি আমার অবয়ব নিজের অজান্তে। ঘষা কাচের জানলা দিয়ে এক পশলা আলো ছুটে নেমে আসবে আমাদের বারান্দায়, বৃষ্টির মধ্যে রামধনু রং যেন বড্ড আপন। অগোচরে কাটাতে থাকে হাজার বছর, তারপর হাজার বছর পর নেমে আসে সে ক্ষণ। হিজল বনের ছায়ায় যে ছোট্ট শালিক জোড়া বাসা বাঁধে তারা ঝড়ের তোয়াক্কা করে না, ওদের যে ডানা আছে। তুই আছিস, আমি আছি, আর আছে ভালোবাসার স্বপ্নীল সাগর, যাতে ভর দিয়ে কেটে যায় অনন্ত জীবন। এক বুক আকাশে অর্ধেক তুই আর বাকি অর্ধেক আমির একান্ত আপন, সেও তুই। ঝর্ণার ধারার মতো অনবরত প্রেমের ঝর্ণা বয়ে চলে অস্তিত্বের স্বর্গের রাজ্যে, আমাদের অবয়ব যেন জ্যান্ত মন্দির, ইচ্ছের ফুল আর ইচ্ছে ডানার উড়ান বেয়ে কল্পরাজ্যে চলে যাই। সেখানে যে এক সোনার পাহাড় আছে তার ঠিক পরে আছে সাদা ফুলের দেশ, নীল আকাশে আমাদের প্রতিবিম্ব, হাজার হাজার বছর ধরে বসবাস, তারার মিছিলে সজ্জিত আমরা রাজা রানী। তারপর এক দুষ্টু প্রজাপতির আস্তানা ঝলমলে জল ফুরিংয়ের সাথে। আচ্ছা, আমি যদি কখনো তোকে না চিনতাম আমাদের কি হতো বলতো? তুই থেকে আর তুমি হয়ে ওঠা হতো না, আমি তো কবেই হেরে বসে থাকতাম, পুরে ছাই হয়ে যেতাম তুই ছাড়া। তুই আমাকে ফিনিক্স বানিয়েছিস তোর প্রত্যেকটা হৃদস্পন্দনে, প্রত্যেকটা প্রশ্বাসে। যেদিন প্রথম দেখা হলো ভাবতেই পারিনি এত কিছু ঘটে যাবে, এই ছোট্ট জীবনটা এতটা বড় হয়ে উঠবে। আমিও কখনো স্নো হোয়াইটের রাজকন্যা হব কারো চোখে, স্বপ্নেও ভাবিনি নাম না জানা রাজার সাথে দেখা হবে, কথা হবে, ভাবিনি কখনো। ভেসে যাব অতল সুখের সাগরে সিন্ড্রেলার মতো, অথবা সিন্ড্রেলারই মতো।